সেদিন শেষবারের মতো পাহাড় তার প্রেমিকা ঝর্ণাকে জিজ্ঞেস করেছিল, তুমি কি ভালোবাসো আমায়? আমার চোখে চোখ রেখে বলো, আর কখনো বিরক্ত করব না। ঝর্ণা বলেছিল, ভালোবাসি, ভালোবাসি, প্রচন্ড রকম ভালোবাসি। যেদিন আকাশ ভরা সাদা কালো মেঘের ফাঁস দিয়ে অঝরে বৃষ্টি ঝরবে, সেদিন তুমি আমার দিকে চেয়ে দেখো, খুঁজে পাবে আমায়। আর আমার ভালোবাসা? পাহাড় হতাশ হয়ে বলল, তবে কি আর দেখা হবে না? আর সেই যে স্বপ্নগুলো, সবই কি মিথ্যে? ঝর্ণা খানিক মৃদু হেসে ছুটে গেল পাহাড়ের কোলে, আর বলে উঠল, যখন ঝরঝর করে বৃষ্টি নামবে, তখন ভেজা জানলার কাছে তোমারই নাম লেখা থাকবে। আমার জল নুপুরের শব্দ ভেসে যাবে কুয়াশার সুরে সুরে। সেই দিনও এই একইভাবে কাছে টেনে নেবে তো আমায়? পাহাড় বলল, যখন মেঘের গর্জন শুনবে, বিদ্যুৎ ঝলসে আলো ছড়াবে, তুমি জেনো ওই আলোর রশ্মি আমার ভালোবাসার ছোঁয়া। মেঘের বুক ফুঁড়ে নামবে স্বপ্নের ধারা, তাতে তুমি আমি মিশে থাকব। বৃষ্টির ভেজা পথ ধরে হেঁটে যাব। আকাশের কান্না সেদিন আনন্দের গান হয়ে নামবে। এত কিছু স্বপ্ন দেখার পর যদি তোমার আমার দূরত্ব বেড়ে যায়, যদি কথা বলা কমে যায়, যোগাযোগ যদি হারিয়ে যায়, ছোটখাটো বিষয়ে আমাদের দীর্ঘ আলাপ যদি বন্ধ হয়ে যায়, তোমার উপর খাটানো আমার সমস্ত অধিকার কি তুমি নিষিদ্ধ করে দেবে? এইভাবে কেন বারবার বাঁধছো তোমার মায়ায়? যদি আমায় ছুঁতে না পারো, বৃষ্টি নামলে ছুঁয়ে দেখো, আমার গায়ের গন্ধ পাবে। বৃষ্টির জলে আমার জলস্রোত মিশিয়ে তোমায় লুকিয়ে ভালোবেসে যাব। পাহাড় শান্ত স্বরে বলে উঠল, তোমার ওই ছেলে মানুষই স্বভাব, ছোঁয়াচে নরম আদর, এই সব কিছু নিয়েই তো আমি রচনা করি ভালোবাসার উপন্যাস। লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, হিতাক তবে মানাইছে নাই রে, এইকেবারে মানাইছে নাই রে, এইকেবারে মানাইছে নাই রে।